ভিউয়ার্স, দক্ষিণ হওয়া ইউটিউব চ্যানেল থেকে সুপ্রভাত। আমার আজকের এই ভোর রাতে ছোট্ট একটি ভিডিও, আমার পাখিগুলো কিভাবে ঘুমাচ্ছে। সো ভিউয়ার্স, আমি পাখিগুলোকে দেখানোর ছলে এও দেখাতে চাচ্ছি একেবারে রাতের অন্ধকার, ভোরের আজান হয়েছে মাত্র। সো ভিউয়ার্স, নামাজের জন্য সবাই উঠেছে বা নামাজ পড়বে। তো নামাজ শেষে যে ভোরের পাখির যে ঘুমানোর একটি স্টাইল, সেটি আমার চোখে বেশ ভালো রকম বেঁধেছে, তাই ভেবেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছি আমার পাখিগুলোর সামনে আলো ধরেছি, কিন্তু এখনও ওদের চোখ খুলে ওঠেনি। এই জেগে গেছে একজন। ওরে আল্লাহ! ওই ভেতরে পাখি ডিম নিয়ে বসে আছে এবং উপরে খাঁচার উপরের যে পাখিগুলো আছে লাঠিগুলোর উপরে দাঁড়িয়ে পালকের নিচে মুখ দিয়ে রেখেছে। আরেকজন তো ঠোঁটে কামড় দিয়ে, খাঁচার উপরে কামড় দিয়ে তারপর দাঁড়িয়ে আছে। তো পাখির ঘুমের ভিডিওটা কেমন